500 টাকা আছে খাতা করতে দেখে বলো दाम 1200 जोड़ा ज़्यादातर इंडियन जो है वो थोड़ा सस्ता होता है, कम पैसे में मिलता है। दक्षिण वाले होते हैं 300 টাকা আছে এ তুমি তোমার 400 টাকা বলেছি কম বলেছি বুঝলে 500 টাকা 600 টাকা বিক্রি আছে পুরো মার্কেট শুধু পাবে না এই নিয়ে নাও না এটা নিয়ে নাও 250 টাকা এটা 250 টাকা হবে এর মতো জিনিস পাবে না এক পিসি আছে আরেক পিস চাইলেও পাবে না বুঝছো কোয়ালিটিটা খালি দেখে না মালটা ভ্যারাইটি কোয়ালিটি রিজনেবল হলে নিতে পারবেন আমার থেকে তাই তো ছশো টাকা জোড়া একই দাম বাজারে যেসব মাল বিক্রি লাভ পায়